Vande Guru Padadandam Bhaktavindasamannitam Sri Chaitanya Prabhum Vande Nityananda Sahoditam Sri Nanda Nandanam Vande Radhika Charanodayam Gopijano Samayuktam Vrindavanam Manoharam Vāṃśā kalpataru vasya kipā sindhu vyavacā Patitānaṃ pāvune bhavaiṣṇavebhyo namo namaha Mūkaṃ karoti vācālaṃ pangum laṅghaiti girim Yat kipātamahaṃ bande paramānanda madhavam Vrindāvai tulsidevvai piyāvai kesavasya Shna Bhakti Pade Devi Satta Vattvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottamam Deving Swaraswati Vyasam Tato Jayo Mudire Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasane Cha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramadakha Jagod Varunam Deyam Sada Paribhavagnam Abhishchadoham Tethas Padam Siva Virinchinutam Saranyam Bhitatiham Panatapal Bhavadipotam Bande Mahapurusate Charana Arvindam Yat Pada Pallavanaka Chandamani Chataya Bispuriji Takimapikapa Vadusva Darshi Purnanu Ragara Sasagara Saramurti Saradhikamai Kadakipam Kurus Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadvaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhu Nityananda Siyadvaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram, Hare Ram, Ram Ram, Hare Ajanulambita bhujau kanuka badato Sankirtanai kapitaro kamalayatakshu Vishambaru dijabaru yugadharma palo Bande jagat priyakaro Karuna Bhutaru Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Namami Gange Tava Pad Pankajam Sura surair bandito dibbarupam Bhuktin cha muktin cha dadasinitam Bhavanurupena sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vivishito pam bhagam Narayano Priyamananga Madhapaharam Varanasi Purapati Bhajavishanatham Vagi Sajasya Badane Lakshmir Jasacha Bakshasi Yasasti De Sambi Tvam Nishinga Maham Bhaji Hare Krishna, Krishna
Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. Saṃsāra sindu tarane hidayam yadi sād saṃkīrtanam ritarase ramate manoshed premām budhau viharane yadi citta bhitti chaitanya chanda charane kurutānurāgam chaitanya chanda charane kurutānurāgam Yasmad priya priya vyoga sangyoga janamo sokagnina sakala janasudha jhamana dukkhau sadam tadabhi duksham atadhyaham bhamanubhamami badame tavadas yogam Yasmad priya priya vyoga sangyoga janamo Sokagnina sakala janisudha jhamanah Dukkhau sadam tadapi duksham atadhyaham Bhamonabhamami badame tavadasa yogam Gauriya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Janishen মাথুর বিরহ ব্রজবাসীগণের সেবাই আমাদের একমাত্র কর্তব্য গৌড়ীয় গোষ্ঠীপতি শ্রীশিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপা জানিয়েছেন মাথুর বিরহ ব্রজবাসীগণের সেবাই আমাদের জীবনের লক্ষ্য শ্রীমদ রূপ পদাম্বজধূলি স্বাং জন্ম জন্মনি এটি রূপানুগগণের একমাত্র জীবনের উদ্দেশ্য রূপানুগগণ সর্বদাই রূপপাদের চরণের একটি ধুলুকণা সদৃশ্য হওয়ার জন্য জীবন যৌবন অর্থবিত্ত যা কিছু বিদ্যা জন্মৈশ্বর্য সুত শিবিরেধমান মদহপমান নৈব অর্হতি অবিদাতুম বৈতম অকিঞ্চন গোচরম সেই অকিঞ্চনের ধন পরাৎপর অখিলেশ্বর প্রেমময় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য তার চরণ প্রাপ্তির জন্য তাদের জীবনের একটাই লক্ষ্য বাস্তবিক পক্ষে মাথুর বিরহ ব্রজবাসীগণের যে অনুভব আমাদের হৃদয়ে ছিল মাধবেন্দু পরিপাদ গৌরীয়গণের মূল পুরুষ তিনি আমাদের জানিয়ে গেছেন ঐ দীনদয়ার্দনাথ এই মথুরানাথ কদালব কদাবলকশে হৃদয়ম তদলোক কাদরম ব্রহ্মতি কিম করামি হম গৌরীয় গোষ্ঠীপতি ছিল সরস্বতী ঠাকুর জানিয়েছেন গৌরীয়গণের এই যে মূল পুরুষ মাধবেন্দু পরিপাদ তার যেই আত্মনাদ তা যে হৃদয়ের যে অপ্রাকৃত অনুভব এটি আমাদের সকল গৌরীয়গণের একমাত্র মূল মন্ত্র গৌরীয়গণের ভজনই হল বিপ্রলম্ব ভজন যদিও বিপ্রলম্ব এবং মিলন দুটো একই তাৎপর্যপর হয় সময়ে সময়ে ভক্তের হৃদয়ে বিভিন্ন সঞ্চারী ভাব প্রকাশিত হয় স্থায়ীভাবের সঙ্গে কখন তাদের হৃদয়ে কখন কী ভাব উত্থিত হয় সেটা আমার মতো বদ্ধজীব অনুভব করতে পারে না আই দিন দয়ার্দনাথ এই মথুরানাথ কদাবলকশি হৃদয়ন তদলোক কাতরম এটা সাক্ষাৎ রাধারানী দয়াময়ী রাধারানীর হৃদয়ের কথা চৈতন্য চরিত বলা আছে শ্রী চৈতন্য চরিতামিতে কথা কৃষক কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লোক উল্লেখ করেছেন যদিও এটা শ্রীমদ রাধারানীর সাক্ষাৎ শ্রীমতী রাধারানীর কথা তথাপি তার কৃপাতে শ্রী মাধবেন্দু পরিপাদের হৃদয়েতে এই অপ্রাকৃত জগতের এই দৈন্য আর্তনাদ যন্ত্রণা
বিরহ স্ফূর্তিপ্রাপ্ত হয়ে আমরা আমাদের গৌরীয়গণকে চূড়ান্ত রূপে কৃপা অভিষেক করতে চেয়েছিলেন। বাস্তবিক পক্ষে গৌরীয় গোষ্ঠীপতি প্রভুপাদ জানাচ্ছেন, এই জড়জগতের ব্যক্তিগণ তারা পরম সত্যবস্তু থেকে বহু বহু দূরে সরে গেছেন। শ্রীল প্রভুপাদ জানাচ্ছেন যে এই জগতের জগৎবাসীগণ তারা পরম সত্যবস্তু থেকে বহু বহু দূরে সরে যাচ্ছেন। তারা এতই দূরে সরে গেছেন সেই পরম সত্যবস্তু থেকে যে আজ যদি তাদের কাছে সেই পরম সত্য অ্যাবসলিউট ট্রুথের কথা বলা হয়, অপ্রাকৃতিক জগতের অক্ষয়তব্য সত্যের কথা বলা হয়, তাহলে তারা মনে করেন অশনি সংকেত, বিপদ উপস্থিত হয়েছে। তারা পরম সত্যবস্তু থেকে এতটাই দূরে সরে গেছেন, এখন যদি হঠাৎ তাদের কাছে অপ্রাকৃতিক জগতের এই অক্ষয়তব্য সত্য কথাগুলো কীর্তন করা হয়, তখন তারা অশনি সংকেত মনে করবেন আমাদের বিরাট বিপদ উপস্থিত হয়েছে। এইসব কথা বলার দরকার কি? অন্য কথা বললে তো ভালো হয়, আমাদের সুবিধের কথা, এসব কথা বলার তো দরকার নেই। শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন, শিল সচ্চিদানন্দ ভক্তিমিনোদ ঠাকুর জানিয়েছেন, পরম পূজ্যবাদ কেশব গোস্বামী মহারাজ জানিয়েছেন, অস্মৃতীয় গুরুপাদ পদ্ম, যে যতটা পরিমাণে অ্যাবসলিউটের নিকটে পৌঁছাতে পারবেন সে ততটা পরিমাণে বড় সাধু। সাধু কোনো গায়ে লেখা থাকে না, সাধুর কোনো অ্যাডভার্টাইজমেন্ট থাকে না, সাধুর কোনো পদমর্যাদা ইত্যাদি নিয়ে তিনি ব্যস্ত হন না। সাধুর বিচার হচ্ছে এই যে তিনি ত্রিনাদ বিষ্ণুনিজ আশ্রয় করে হইলেও সর্বগুণে গুণী মহাশয় প্রতিষ্ঠাতা সারি করো অমানি হৃদয়, এরকম একটা চিত্তাবুদ্ধি নিয়ে সর্বদাই তিনি বিপ্রলম্বভাবে রোদন করছেন। গৌরীগণের ভজনই হল ক্রন্দন। একবার ছিল শ্রী পরমাংশ ছিল গৌরকিশোর বাবাজি মহারাজকে বলা হয়েছে, জিজ্ঞাসা করেছিলেন কোনো জনৈক সাধু, বাবা কি করে ভজন করা যায়, কি করে ভগবানকে পাওয়া যাবে একটু যদি বলে দেন। বাবা এক কথায় বললেন, তোমরা প্রচুর পরিমাণে কেঁদো, তোমরা তোমাদের ছেলে মেয়ে তোমাদের অর্থবিত্ত ধন দৌলত বিভিন্ন কারণে তোমরা প্রচুর পরিমাণে ক্রন্দন করো, আমি জানি। এখানে ভগবানের জন্য ক্রন্দন করো, যদি কাঁদতে পারো তাহলে ভগবানকে পেয়ে যাবে, অন্য কোনো দ্বিতীয় রাস্তা নাই। গৌরীগণের এইটি সিদ্ধান্ত। অপ্রাকৃত জগতের যে অ্যাবসলিউটের কথা বলা হচ্ছে, সেখানে গুরুবর্গের মুখে আমি শ্রবণ করেছি যে যতটা পরিমাণে অপ্রাকৃত সত্যের নিকটবর্তী হতে পেরেছেন সে ততটা পরিমাণে বড় সাধু, যে যতটা পরিমাণে অপ্রাকৃত সত্য থেকে দূরে সরে যাচ্ছেন তিনি ততটা পরিমাণে প্রতীত। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানাচ্ছেন, বাহ্য দৃষ্টিতে আমাদের সন্ন্যাস বেশ, আমাদের পরমহংস বেশ, আমাদের ব্রহ্মচারী বেশের কোনো গুরুত্ব থাকে না, যদি না সেখানে নিরন্তর হরিসেবার এক তাৎপর্য হৃদয়তে বিরাজমান না থাকে, ততক্ষণ পর্যন্ত বাহ্য দৃষ্টিতে আমাদের এই সব সন্ন্যাসের বেশ আদি উৎকট ভজন প্রচেষ্টা, বিভিন্ন বাহাদুরি কেনবার যে প্রচেষ্টা, এগুলো মাটি মারা যায়। যখন এই শরীরটা চলে যায়, এ শরীর যাবার সময় তখন হৃদয়তে জাগরুক যদি হয়, যদি অপরাধ না করে থাকি তাহলে হৃদয়তে জাগরুক হয়। অপরাধ তো ছোটো, সবসময় আমরা করেই যাচ্ছি, অপরাধের কোনো বিনাম নাই। গৌরীগণের একটা গুপ্ত কথা এই, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, কিন্তু অসৎসঙ্গ ত্যাগ কোনো মতেই সম্ভব হয় না। ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি এনি হাউ উই আর গোয়িং টু গেট ব্যাড অ্যাসোসিয়েশন, নো ওয়ে। আমরা যে কোনোভাবেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অসৎসঙ্গ করেই যাচ্ছি নিরন্তর,
একমাত্র যে মহাপুরুষের আজকে তিরোভাব তিথিতে আমি আসতে বাধ্য হয়েছি গাধার মতো, তার নামেতে আমি গাধার মতো আসতে বা যদিও এখানে না আসি অন্য জায়গায় তার আবির্ভাব তিরোভাবে হরিকথা চলতেই থাকে। সেখানে বলছেন নিরন্তর হৃদয়েতে অনুক্ষণ এক কীর্তন চলছে, নিরবচ্ছিন্ন কীর্তন। যে কীর্তন আমরা পারম্পর্যক্রমে শিখেছি সেই কীর্তনগুলো খালি সভাতে বক্তৃতা দেওয়ার জন্য নয়, বৈষ্ণবের হৃদয়ে সর্বদাই সে কীর্তন চলছে, অনুক্ষণ সে কীর্তন চলছে। সে কীর্তন অবিরাম চলে যাচ্ছে, সেগুলো বাইরের দৃষ্টিতে কোনো ব্যক্তি উপলব্ধি করতে পারেন না। সেখানে বলছেন বাহ্য দৃষ্টিতে মনে হয় গুরু বৈষ্ণব আমাদের জন্য কী করলেন, যদি কোনো দিন কপাল ভালো হয় আমরা উপলব্ধি করতে পারব, কিন্তু প্রথম সমস্যা হলো কাউকে বাঁচানো যাচ্ছে না। এই লোকগুলো তুচ্ছ কামের বাসনায়, এই লোকগুলো তুচ্ছ কামের তাড়নায় কীরকম ধরনের অমঙ্গল বরণ করছে ভাবা যায় না। তুচ্ছ কাম, যেখানে রূপগোস্বামী বা থুতু মেরেছেন, যেখানে সেই তুচ্ছ কামের বাসনায় লাভ পূজা প্রতিষ্ঠার জন্য এই জড়জগতের লোকগুলো কী ধরনের অমঙ্গলকে বরণ করছে এটা ভাবা যায় না। শ্রীল রূপগোস্বামীপাদ অত্যন্ত হৃদয়তে যন্ত্রণা নিয়ে আমাদের শিক্ষার জন্য বলেছেন, যখন থেকে আমার হৃদয়েতে পরাৎপর অখিলেশ্বর ভগবান, ভগবানের শ্রীচরণ তার কিঞ্চিৎ প্রকাশ মাত্র আমার হৃদয়েতে আরম্ভ হয়েছে, সেই সময় থেকে আমাকে যদি কেউ বলে বিষয় সঙ্গ করতে, আমাকে যদি বলে কামিনী কাঞ্চন সঙ্গ করতে, সেটা আমার কাছে একটা অত্যন্ত ঘৃণ্য বিষয় হয়ে দাঁড়ায়। আমি স্বপ্নে ভাবতে পারি না কি করে সম্ভব। যদবদি মম মনো কৃষ্ণ পদারবিন্দে নবনব রসধ্যামরন্তুম আসিত তদবদি বত নারী সঙ্গমে স্মরজমানে সুষ্ঠু নিশ্চিবনঞ্চ মুখ বিকার ভবতি খাতু। এ ধরনের ঘৃণা চলে আসে। আপনারা কি রূপানুগ ভজন করছি? আমরা নাকি রূপানুগ ভজন করছি? লজ্জা হওয়া দরকার আমার এই কথা পরিচয় দেওয়ার আগে, কতটা পরিমাণে আমার গুরু বৈষ্ণব চরণে আত্মসমর্পণ আছে, কতটা পরিমাণে আমি আমার গুরুচরণের সেবা করতে পেরেছি, হাউ মাচ ডেডিকেশন আই হ্যাভ ইন মাই লাইফ, হাউ মাচ ইনক্লিনেশন স্যাক্রিফাইস আই হ্যাভ ডান ইন মাই লাইফ, সো দ্যাট আই ক্যান সে মাই গুরুদেব শ্রীল বামন গোস্বামী মহারাজ। আমার কোনো অধিকারই নেই তার পরিচয় দেওয়া, আছে আমি শ্রীল বামন গোস্বামী মহারাজের শিষ্য। কোনো দিন আমি জীবনে বলি নাই বামন গোস্বামী মহারাজ আমার গুরু ভাই, এ কথা আজ পর্যন্ত কেউ কোনো দিন শোনে নাই, আজ পর্যন্ত আমি মুখে বলতে পারি না, লজ্জায় কোনো দিন বলতে পারবো না। তিনি আমার গুরু ভাই নয়, তিনি আমার গুরু, তাকে আমি গুরু পর্যায়ে দর্শন করি। আমাদের যে গুরুবর্গ আছেন যত, সেই গুরুবর্গের থেকে আমি এই মহাপুরুষকে বিন্দুমাত্র ন্যূন দর্শন করতে পারি না। ঠিক যেমনভাবে উদ্ধবকে ভগবান উদ্ধবের সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, উদ্ধবকে জেনে রেখো আমার থেকে কিঞ্চিত মাত্র ন্যূন নয়, জাস্ট ইকুয়াল টু মি। যেমন শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণ বলতে গিয়ে সুখদেব গোস্বামী পরীক্ষিত মহারাজের সামনে বলেছিলেন, হে রাজন, এই শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণ কে জানো? সাক্ষাৎ কৃষ্ণ এবহি, নো আদার দ্যান কৃষ্ণ, সাক্ষাৎ কৃষ্ণ, এতে কোনো ভুল নেই, জেনে রেখো। কৃষ্ণই কৃষ্ণ পরিবর্তিত হা, কৃষ্ণ এখন শব্দব্রহ্মরূপে আমাদের সম্মুখে এসছেন, গ্রন্থরূপে, কিন্তু তিনি কৃষ্ণই রয়েছেন, অন্য কিছু নয়। জড়জগতের যত বদ্ধজীব আছেন আমার মতো, প্রত্যেকেই সামান্য সামান্য লাভ পূজা প্রতিষ্ঠার জন্য যে সমস্ত অমঙ্গলকে বরণ করছেন, কোনো দিন যদি তাদের কপাল ভালো থাকে, কোনো দিন যদি তাদের কপাল ভালো থাকে, তারা যদি অনুভব করতে পারেন, তাহলেও বিরাট একটা দিগন্ত খুলে যেতে পারে তাদের জীবনে।
যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম অত্যন্ত আর্তনাদের শ্লোক, অত্যন্ত হৃদয় থেকে যন্ত্রণাময় শ্লোক উচ্চারণ করতে বাধ্য হয়েছি এই মহাপুরুষের তিরোভাব তিথিতে। সেখানে প্রহ্লাদ মহারাজ এই শ্লোক বলছেন, বড় যন্ত্রণার সঙ্গে বলছেন, বড় কষ্ট তার হৃদয়েতে। সেখানে বলছেন এখানে সর্বদাই এই মরজগতে এখানে সর্বদাই বিরহ যন্ত্রণা, কোনো না কোনোভাবে এটাকে ঠিক বিরহ যন্ত্রণা বলা উচিত হবে না, যদি বিজ্ঞানভিত্তিক ভাষা আমি প্রয়োগ করি তাহলে বলবো এটা শোক, এটাকে শোক বলা হয়। শোক আর বিরহের মধ্যে আকাশ পাতাল পার্থক্য এটুকুও বলতে পারবো না, আমাকে বলতে হবে অনন্তের পার্থক্য। শোক আর বিরহ কখনোই আমি কোনোদিনভাবে এই অনন্তের পার্থক্য এই শব্দটা উল্লেখ করা প্রয়োজন, তা নাহলে আমি বিজ্ঞানভিত্তিকভাবে ভুল করে ফেলব। সেখানে বলছেন শোক কাকে বলে মহারাজ, শাস্ত্রে তো এই কথার উত্তর দিয়ে দিয়েছে, আমাদের খেলে দেখতে হবে। প্রভুপাদ বলছেন শ্রীল ঠাকুর আমাদের সব দিয়ে গেছেন, শ্রীল সচ্চিদানন্দ ভক্তিময় ঠাকুর, গৌরীমঠ মানেই সচ্চিদানন্দ ভক্তিময় ঠাকুর, গৌরীমঠ মানেই প্রভুপাদ, গৌরীয় মানেই কেশব গোস্বামী মহারাজ, গৌরীমঠ মানেই বামনদেব। এটি আমাকে আমি মানে বুঝেছি, অন্য কোনো মানে আমি বুঝি না। যেমন কৃষ্ণনামের অনেক মহিমা অনেক ব্যাখ্যা করতে গেছিলেন কে, বল্লভাচার্য, মহাপ্রভু বলেছেন আমি কিছু বুঝি না, অত নাম ফাম আমি বুঝি না, আমি কম শিক্ষিত, আমি কিছু বুঝি না, কৃষ্ণনামের অধিক অর্থ আমি জানি না, একটাই বুঝি নন্দনন্দন কৃষ্ণ যশোদা, এইটুকু আমি বুঝি, আর আমার দরকার নেই। কারণ জানতেন তার হৃদয়েতে অভিমান আছে, সে কৃষ্ণনামের ব্যাখ্যা করতে চাইছেন, অভিমানের কথা আমরা শুনতে চাই না, আমরা কোনো ভাষণ শোনবার জন্য এখানে আসেনি, উই আর লেস ইন্টারেস্টেড টু হিয়ার এনি লেকচার হিয়ার, আমাদের কোনো লেকচার শোনার কোনো সময় নেই। যদি কোনো বাস্তবিক কোনো অনুভব গুরুবর্গ দিয়ে থাকেন সেইটাই প্রসাদ হিসাবে আমাকে দিতে হবে। যেখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন আমার কিছু করার নেই, বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় সবই দিয়ে গেছেন, তার উচ্ছিষ্ট চর্বণ করতে গিয়ে তারই প্রসাদ আমি আপনাদের দিচ্ছি, আমার কোনো বাহাদুরি নাই। সেখানে আলোচনা প্রসঙ্গে এখানে বলা হচ্ছে শোকের অর্থ হল, শাস্ত্রে বলা রয়েছে শোকং করোতি ইতি শোকঃ, যিনি শোক করেন সর্বদাই বিমর্ষ রয়েছেন, সর্বদাই দুঃখে কাতর রয়েছেন, আমার এটা হলো না, আমাকে কেউ সম্মান করল না, আমাকে একটা বড় মালা দিল না, সবসময় তার কাতর, আমার টাকা হলো না ব্যাংকে, ব্যাংকে আমাদের টাকা জমাতে হবে প্রচুর পরিমাণে, এই শিক্ষাটাই ছিল বামন গোস্বামী মহারাজ দিয়েছে। আমি কেন তাকে গুরু মনে করি, যদি আমি তার থেকে সেই শিক্ষাটা নাই নিয়ে থাকি জীবনে, আমার তাকে তো গুরু বলার কোনো অধিকারই নাই। আপনারা আমার জীবনটা দেখুন, তিনি যা বলেছেন সেটা আমার মিলছে কি না, নাহলে আমাকে কে এখান থেকে ঝেঁটা মেরে তাড়িয়ে দিন, কেন ব্যাসাসনে ডেকেছেন, ব্যাসাসনে বসার তো আমার অধিকার নাই, ব্যাসাসন তো জীব গোস্বামী ব্যাস বলে দিয়েছেন, ব্যাসাসনে বসবে কারা, তাদের উদ্দেশ্য কি, এ কথা জীব গোস্বামী ব্যাস জানিয়েছেন, আমরা তো সেই সব কথা গুরুবর্গের থেকে শোনবার চেষ্টা করি নাই। জীব গোস্বামী ব্যাস বলেছেন, এ কথা জানিয়েছেন, বক্তা সরাগ নিরাগ দ্বিবিধ পরিকীর্তে তাহা, বক্তা দুরকম হয়, একটা হচ্ছে সরাগ বক্তা, একটা হচ্ছে নিরাগ বক্তা। সরাগ বক্তার হৃদয়েতে সবসময় কামিনী কাঞ্চনের প্রতিষ্ঠার গজগজ করছে ভেতরে, বাইরে অনেক শাস্ত্রতার মুখস্থ ব্যাসাসন অলঙ্কৃত করে বসেছেন, এই কারণে জগৎবাসীকে নরকে পাঠাবেন, বলে সে কি আমরা হরিকথা শুনছি, হরিকথা শুনলেও নরকে যেতে হবে, অবৈষ্ণব মুখোদ্গিরম হরিকথাম্বিতম শবনম নৈব কর্তব্য সর্বশ্রেষ্ঠ যথাপয়ঃ। শুধু তাই নয়, সেখানে বলছেন যে আচরণগুলি আমি জীবনে নিজের জীবনে পালন করে দেখি নাই, কত ধানে কত চাল, শাস্ত্রের প্রত্যেকটা কথা আমি নিজের জীবনে পালন করে দেখি নাই, কিন্তু আমি লেকচার দিচ্ছি, আমাকে বারণ করছেন গুরুবর্গ, তোমার এ ধরনের ভাষণ দেওয়ার কোনো অধিকার নেই। যে জিনিসগুলো আমার জীবনে আচরণেতে প্রতিফলিত হয় নাই,
যে আচরণগুলো আমি নিজের জীবনে করতে পারি নাই, শাস্ত্রের প্রত্যক্ষ কথাগুলো আমি আমার জীবনে অক্ষরে অক্ষরে পালন করতে পারি নাই, সেই সব কথাগুলো বলবার অধিকার আমার নাই। উইচ আই ক্যান নট ফিল ফ্রম হার্ট, আই হ্যাভ নো রাইট টু স্পিক, আমার সে কথা বলবার অধিকার নাই। শাস্ত্র বলেছেন তাহলে কী বলবো, যদি কোনো তোমার প্রত্যক্ষ অনুভব থেকে থাকে, গুরুবর্গের প্রসাদ যেটাকে বলতে পারো, গুরুবর্গের থেকে আমার যে প্রসাদগুলো পেয়েছি সেগুলো বলতে পারি। সেখানে বলছেন যে আমরা কোনো ইউনিভার্সিটির লেকচারার নয়, আমরা কোনো ভাষাবিদ নয়, আমরা কোনো বড় বড় দার্শনিক নয়, বড় বড় কথা বলবো, একটাই কথা শাস্ত্র শিখিয়ে দিয়েছেন, যেটা অনুভব করা হয়েছে গুরুবর্গের থেকে সেই কথাগুলো আমার আলোচনা করার আজকে বৈষ্ণবরা আমাকে অধিকার দিয়েছেন। শোকের কথা বলতে গিয়ে যে কথাটা বলা হলো তার বিপরীত যে সেটা যদি না ব্যাখ্যা করা হয় তাহলে বাস্তবিক অনুভব হবে না। শোকং করোতি ইতি শোকঃ, আর বিরহ যেটাকে বলে সেটা অপ্রাকৃতিক জগতের। আমরা এত বড় বুদ্ধিমান, এত বড় শিক্ষিত, আমেরিকা রাশিয়া থেকে পাস করে এসেছি, এত বড় গাধা যে আমাদের এই সামান্য জিনিসটা অনুভবের বিষয় হয় না। এত বড় গাধা আমরা হয়ে গেছি যে অনুভবের বিষয় হয় না যে বিরহ কী, শোক কী। জড়জগতের লোকগুলো চিদবলের অভাবে, কৃপা করো প্রভু দিয়া চিদবল, চিদবলের অভাবে মানুষের কতটা দুর্দশা উপস্থিত হয় সেটা আমি এই ভাষণের মাধ্যমে বলতে পারবো না। কতটা ধরনের পেইনফুল অবস্থা উপস্থিত হয় যখন চিদবলের অভাব হয়। সেখানে বলছেন শাস্ত্রে বাস্তবিক পক্ষে উপদেশম করোতি এব, উপদেশম করোতি এব ন পরীক্ষাম করোতি য, যে খালি উপদেশ করছে, পরোপদেশ পণ্ডিত, উপদেশম করোতি এব ন পরীক্ষাম করোতি য, অপরীক্ষ উপদেশম যত জগন্নাশায় তদ্ভবেত, সেটা জগৎ নাশের জন্য কল্পিত হয়েছে। এই হরিকথাগুলো যেটা নিজের জীবনের কোনো পরীক্ষার মধ্যে আসেনি, আমি পরীক্ষা করে দেখিনি কত ধানে কত চাল, এই কথাগুলো বামনদেব গোস্বামী মা বলতেন, আমি আমার কথা খালি বোধায় ভাষণই দিতেন। শাস্ত্র বলছেন বিরহ যন্ত্রণা আমাদের প্রচণ্ড ঈপ্সিত, বিরহ যন্ত্রণা আমাদের প্রচণ্ড ঈপ্সিত, ঈপ্সিত মানে প্রার্থিত। আমরা কেবল বিরহ চাই, কিন্তু বিরহ তো সোজা কথা নয়, এটা একটা বিরাট সম্পত্তি। জড়জগতের মানুষগুলো এত বড় বুদ্ধিমান, তারা ধন সম্পত্তি, স্ত্রী পুত্র দাস দাসী এদের প্রতি এতটাই অনুরক্ত হয়ে রয়েছেন যে তাদের কাছে হরিভজনের কথা একটা গল্প কথা, একটা ফলস ফিলোসফি করতে হয় করছি। তিলকমালা আমিও করি, আপনিও করেন। অনেক সময় ভক্তিবিনোদ ঠাকুরের গলায় তিলকমালা দেখা দিত না। বাস্তবিক পক্ষে আমরা যে অনিত্য বিষয়গুলোর সঙ্গে সম্বন্ধ জুড়ে বসে রয়েছি, এটা আদৌ বুদ্ধিমানের কাজ নয়, বুদ্ধিমান ব্যক্তি তা করেন না। স্ত্রী পুত্র দেহাদিষু মমতাম বিমুঞ্চ, পিতাকে বলছেন গোকর্ণজী মহারাজ, এ স্ত্রী পুত্র দেহ গেহ এগুলোর প্রতি আপনি মমতাম বিমুঞ্চ, এগুলোকে ত্যাগ করুন, বিমুঞ্চ মুঞ্চ না বিমুঞ্চ, বিশেষ রূপে এগুলোকে ত্যাগ করুন। উপসর্গের অনেক মূল্য আছে, যারা কিছু সংস্কৃত ব্যাকরণ কিঞ্চিত জেনেছেন তারা জানেন উপসর্গের কতটা গুরুত্ব। প্র পরা অপ অনু বি অনু বিভিন্ন রকম বিরাট উপসর্গেন ধাত্যার্থ বলাৎ অন্যত্র নিয়তে, একই ধাতু আমি ব্যবহার করব, হার আমি যদি বলি প্রহার মানে মারা, বিহার মানে ভ্রমণ করা, আহার মানে খাওয়া, মানে পুরো বদলে যাবে, কেউ কথাটা গুরুত্ব দেয় না। এখানে বলছেন বিমুঞ্চ, যেটাকে আমাদের শাস্ত্রে উপনিষদে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ফ্রম
the root itself you will have to eradicate. Mool theke etake ukre fele dao. Mool rakhle cholbe na. Amra brojete dekhtam. Ekhono dekha jay je jodi chash korar porete moolta jodi ukre na fele abar agasha toiri hobe. সেই জন্য আমাদের উপনিষদ সুন্দরভাবে আমাদের উপদেশ করছেন সুন্দরভাবে যে যে কোনোভাবেই এই মূলটাকে বাসনা ত্যাগ করলে হবে না এটাও সামান্য কথা বাসনার মূলটাকে তুলে ফেলে দিতে হবে বাসনার মূলটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমার কোনো রেহাই নাই সেখানে বলছেন যে সমস্ত অনিত্য বিষয়গুলোর প্রতি আমি সম্বন্ধ জুড়ে রেখেছি এগুলো সবই অনিত্য বিষয় আমাকে শাস্ত্র উপদেশ করছেন এবং গুরু উপাসনৈক ভক্ত্যা বিদ্যাকুটরেণ স্থিতেন ধীর বিবৃষ্ট জীবা সয়ময়ম অপ্রমত্ত সংবৃষ্ট আত্মনমথ ত্যায্যস্তম এবং গুরু উপাসনৈক ভক্ত্যা বিদ্যাকুটরেণ স্থিতেন ধীর বিবৃষ্ট জীবা সয়ময়ম অপ্রমত্ত সংবৃষ্ট আত্মনম অথ ত্যায্যস্তম আমি কিছুই বুঝলাম না আমি মুখস্থ করে গেলাম গুরুবর্গ বলছেন যে অনিত্য বিষয়ের প্রতি তুই যে সম্বন্ধ করে বসে রয়েছিস এটাতে তো কোটি জন্ম তত্ত্ব উদ্ধার হবে না আর যে ভগবানের সঙ্গে তুই স্লোগান দিল দিতে হবে করতে হবে মানতে হবে স্লোগান দিলেও তুমি কিছু করতে পারবে না সেই ভগবানকে তাড়াতে পারবে না হৃদয় থেকে এতটাই গাধা আমি এতটাই মূর্খ আমি সেই ভগবানকে কেটে বাদ দিয়ে রেখেছি আমার আমার যে রিলেশনশিপ সম্বন্ধ জ্ঞানের যে লিস্ট আছে তাতে ভগবানের নাম নাই ভগবানকে কেটে বাদ দিয়ে রেখেছি অথচ যে ভগবানের সঙ্গে সম্বন্ধ ত্যাগ করতে পারবই না কোটি জন্মে পারবো না কারণ ভগবান পরাত্পর অখিলেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্র সবার হৃদয়ে বসে রয়েছেন ক্ষীরোদগোসাই অনিরুদ্ধ বিষ্ণুরূপে পরমাত্মা রূপে কে কোনোদিন তাকে ত্যাগ করতে পারবে না আমাকে বৃন্দাবনে বড় বড় পণ্ডিত বিভিন্ন ব্যক্তি বিভিন্ন টিপিক্যাল প্রশ্ন করতেন যে প্রশ্নগুলোর উত্তর পাওয়া খুবই মুশকিল আমি এইসব মহাপুরুষদের স্মরণ করে উত্তর দিতাম তারা বলতেন মহারাজ যদি এই জীবাত্মা যদি নরকে যায় উপনিষদে বলা আছে সমান বৃক্ষে দুজন একটাই বৃক্ষে দুজন পাখি বসে রয়েছেন জীবাত্মা এবং পরমাত্মা পরমাত্মা কেবল লক্ষ্য করেন যে এই জীবাত্মাগুলো কী করছে আজ জীবাত্মা কেবল ভোগের জন্য ব্যস্ত হন এই সংসার রূপ বৃক্ষের যে সুখ দুঃখ নামক যে ফল সেটাকে ভোগ করার জন্য ব্যস্ত থাকেন যদি ভগবান পরমাত্মারূপে হৃদয়েই বসে থাকেন তাহলে মহারাজ আমাদের একটা প্রশ্ন আছে যখন এই জীবাত্মাগুলো কর্মফলেতে নরকে যান তখন কি ভগবানও নরকে যান আরে বাহ ভেরি নাইস কোয়েশ্চেন টিপিক্যাল কোয়েশ্চেন খুব সুন্দর প্রশ্ন প্রশ্ন করতে গেলেও যোগ্যতা দরকার হয় বরিয়ানে সতে প্রশ্ন কৃত লোক হিত নিপাহা আত্মবিদ সন্মত পুংসাম শ্রোতব্যা দিশু জপরাহা যখন শিষ্যকে পরমাংশ শ্রেষ্ঠ গুরুদেব প্রশংসা করছেন আহা আমি এক উপযুক্ত শিষ্য পেয়েছি যেটা বামনদেবের ক্ষেত্রে কেশবদেব বলতে বাধ্য হয়েছেন সেই জন্যই আমরা বলি কেশব অধীত বামন রূপ গল্প কথা বলি না সেখানে বলছেন আজকে আমি একটা মনের মতো পেয়েছি সেখানে সুখদেব গোস্বামী বলছেন ঠিক উপযুক্ত লোককে পেয়েছি তুমি যে প্রশ্ন করেছ এটি বাস্তবিক শিষ্যের এইরকম প্রশ্ন করা উচিত কেন এই সবের প্রশ্নগুলো হচ্ছে না এই প্রশ্নগুলো কেন আসছে না আমাদের তরফ থেকে কারণ আমরা পিছিয়ে যাচ্ছি আমরা অপরাধেতে চেতনাকে খুইয়ে বসেছি যখনই অপরাধ হয় চেতন বৃত্তি হ্রাস পায় চেতনার বৃত্তি নামতে নামতে এমন একটা স্টেজে অ্যালার্মিং রেটে পৌঁছে যায় যেখান থেকে ফিরে আসা মুশকিল মনুষ্য জন্ম হওয়া মুশকিল হয়ে পড়ে সেই জন্য সেখানে বলছেন যে উপদেশম করতি এবং অপরীক্ষাম করতি য অপরীক্ষ উপদেষ্টম যত জগন্নাশায় তৎ ভাবেত যখন সমস্ত হৃদয়তে ভগবান পরমাত্মা রূপে বসে রয়েছেন
যাকে তার আবার কোনো ব্যবস্থা আমরা করতে পারবই না, তাহলে সেই ভগবান যদি আমি যদি নরকে যাই, ভগবানই কি নরকে যান? আমার প্রথম প্রশ্ন, নরক স্বর্গ এগুলো যা সৃষ্টি হয়েছে এগুলো কাদের জন্য সৃষ্টি হয়েছে? আমার প্রথম প্রশ্ন তোমাদের কাছে, এগুলো জীবের জন্য সৃষ্টি হয়েছে, বা যত জীব আছে বদ্ধ জীব তাদের জন্য। যখন ভক্ত বলছেন স্বর্গ বা নিরয়ে থাকি, যেখানে থাকি আমার কোনো সমস্যা নয়, পশু পক্ষী হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তবভক্তি রহুভক্তি বিনোদী হৃদয়, সেখানে কেন তুমি ঘাবড়ে যাচ্ছ? যেখানে গজেন্দ্র বলছেন আমার কোনো, আমি হাতি জন্মকে কোনো চিন্তা করছি না প্রভু, যেখানে ভক্তিবিনোদ ঠাকুর এরাম বলছেন, যেখানে বৃত্তাসুর বলছেন কোনো অসুবিধে নেই প্রভু, আমি খালি একটা আশীর্বাদ করুন, যে যে জনিতে আমি পরিভ্রমণ করব সেখানে যেন আপনার ভক্তের সঙ্গে যেন সঙ্গ হয়, আমার যেন ভক্তি থাকে, তবভক্তি রহুভক্তি বিনোদ হৃদয়ে। বদ্ধজীবের জন্য নরক কল্পিত হয়েছে, নরক স্বর্গ এগুলো সব, স্বর্গটাও কোনো বুদ্ধিমানের জায়গা নয়, ক্ষীণে মূর্তে ক্ষীণে পুণ্যে মত্তলোকম ভিষান্তি, স্বর্গটাও কোনো উপযুক্ত বুদ্ধিমানের। আর ভগবান কোনো তোমাদের পাপ পুণ্য গ্রহণ করার জন্য ঠেকা নেয়নি, ভগবানের কোনো ঠেকা নিয়ে বসেনি তোমাদের পাপ পুণ্যগুলো নেবে, যেখানে ভগবান পরিষ্কার পরিষ্কার সবাইকে জানাচ্ছেন, দেখো এদেরকে আমি কাউকে বলিনি, এরা যে সমস্ত ক্রিয়াকর্মগুলো করছে আমি তাদের কাউকে বলিনি এই ক্রিয়াকর্মগুলো করো, তারা আগুনে ঝাঁপ দিচ্ছে, আমি কী করবো? না আদত্তে কস্যচিত পাপম ন চৈব সুকৃতিম বিভুম অজ্ঞানে ন আবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তবাহা, আমি তাদের কাউকে বলিনি পাপ পুণ্য করো, তারা নিজে ঝাঁপিয়ে বলছে, তাদের ভেতরে কাম আছে, আমার কি করার আছে? আমি বলছি আমার কাছে এসো, মজ্জাজি মাং নমস্কুরু, আমার কাছে আসো, আমার কাছে থাকো, তারা বলছে থাকবো না, আ যাও মরো। সেখানে শাস্ত্রের বিচারে বলছেন, যদি নরকেই কোনো জীবাত্মা যায়, যেখানে পরমাত্মাকে বলা হয়েছে জীবাত্মার ঐকান্তিক সখা, এরকম বন্ধু অনন্ত কোটি জন্মে আমরা কোনোদিন পাইনি পাব না, ভগবানই আমাদের বন্ধু, তার মানে ভগবান মানে গুরু বৈষ্ণব, কেন ভগবান গুরু বৈষ্ণব তো আলাদা না, ভগবান ভগবানের নাম ভগবানের পরিকর বৈশিষ্ট্য থেকে আরম্ভ করে ধাম নাম সমস্ত কিছু একটা তত্ত্ব, যেটাকে বলা অধ্যায় জ্ঞান তত্ত্ব। এই কথাটা অনুভব না করলে সারা জীবনের ভজনটা একেবারে রসাতলে যাবে, প্রচার করতে গিয়ে আমি একটা মেয়ে ছেলে দেখব, কি সুন্দর মেয়ে ছেলে একটা বসে রয়েছে ছাগল কুকুরের মতো, এইটি দেখব আমি রক্ত মাংসের একটা, এইটি গুরু বৈষ্ণবের দর্শন, ওই জন্যই তো তারা প্রচারে যান। সেখানে বলা হচ্ছে নিজের দর্শনটাকে পরিষ্কার করতে হয়, জগতের দোষ দোষ দর্শন করার কোনো সময় নাই আমার, যে যা করছে করছে, আমার আচরণ যদি অপরের হৃদয়তে যদি একটা স্থায়ী একটা ছাপ্পা না মারতে পারে, একটা ইমপ্রেশন না ফেলতে পারে, কী আচরণ আমার, কী আচরণ আমার? যদি আমার আচরণ আপনাদের হৃদয়ে কোনো ইমপ্রেশন না ফেলতে পারে তাহলে কী লাভ? যিনি গুরুর কাজ করছেন তার অবস্থাটা যদি দেখি, এ সোসাইটি যত হাজার লোক আছেন, এ সোসাইটি যত হাজার লোক আছেন, যিনি গুরুর কাজ করছেন তার অবস্থাটা সোসাইটি যত লোক আছেন তার থেকে সবচেয়ে করুণাময় অবস্থা, তাহলে তিনি কী করে গুরুর কাজ করতে পারেন? যত হাজার হাজার ব্যক্তি আছেন তার থেকে যদি সবচেয়ে করুণাময় অবস্থা তার হয়, কী করে তিনি গুরুর কাজ করতে পারবেন? গুরুর কাজ তো হবে না, লঘুর কাজ হয়ে যাবে। আমরা গুরু সেবা লঘু সেবা এই কথাটাই মানে বুঝি না। গুরু সেবা মানে কি? গুরুদেবের কিছু কাগজ বদলে দাও, কাপড় বদলে দাও, একটু ভালো করে রান্না করে গুরুদেবকে পিণ্ডি খাইয়ে দাও, তার কাপড়টা একটু কেজে দাও, এইটি গুরু সেবা। এই তো করেছি না, ওই তো গুরুদেবের সেবা করেছি, এখন আপনারা আমায় বড়ো মালা দিন, জানেন না আমি গুরু সেবা করেছিলাম, দেখেননি? তাই তো, আমি তো দেখিনি, তাই এবার আমাকে মালা দিন, পুজো করুন। কিন্তু শাস্ত্র এসব বিচার বলেন নাই, শাস্ত্র বলেছেন যে যিনি জীবনে বাস্তবিক শিষ্য হতে পেরেছেন তাকে তোমরা মালা দাও না দাও, ইট ম্যাটার্স লিটল, তিনি গুরু। যিনি সৎশিষ্য জীবনে হতে পেরেছেন, ছিল বামনদেব গোস্বাই মহাজের মতো, তাকে তোমরা গুরু বলে স্বীকার করো না করো, মালা দাও না দাও, পা ধোয়া কিছু যায় আসে না, তার গুরুত্ব এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, ভগবান তাকে স্বীকার করেছেন, তাকে স্বীকার করেছেন গুরুরূপে, তোমার স্বীকার করায় কিছু যায় আসে না। সেখানে বলছেন
সৎশিষ্য হওয়া মানেই সদ্গুরু হওয়া। সৎশিষ্য না হয়ে কেউ সদ্গুরু হয়ে গেছে আজ পর্যন্ত এটা আকাশ পুষ্পের মতো একটা অলিক কথা হয়ে যাবে, এই কথাটা আমরা মানতে পারবো না। শাস্ত্রের বিচারটা এরকম নয়, শাস্ত্রের বিচারটা এরকম আমাদের শেখাননি গুরুবর্গ, যেভাবে শিখেছেন আমি তার বিপরীত মুখে চলছি। যে কথার একটু পরিষ্কার ব্যাখ্যা না করলে আপনাদের ভুল ধারণা থেকে যাবে। অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, দ্যাট ইজ দ্য কি রুট, কি ওয়ে, এটা হচ্ছে কি চাবি ভজন রাজ্যে প্রবেশের। অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার, এটাকে কোনো খেলে কথা খেলা কত, এটাকে কোনো সামান্য কথা মনে করবেন না, মনে করবেন না, এটা একটা খেলো কথা। এটাই গৌড়ীয় ভজনের, যে কোনো ভজনের বৈষ্ণব রাজ্যের এটা মূল কথা, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। এখন প্রশ্ন আসতে পারে অসৎসঙ্গ কে, সৎসঙ্গ কি, এর ফাইন অ্যাকিউরেট ডিমার্কেশন আমরা আমাদের জীবনে অনুভব করতে পারি না। প্রভুপাদ পরিষ্কার জানাচ্ছেন তুমি অসৎসঙ্গ ত্যাগ করেছো বলে বড় বাহাদুরি দেখাবার চেষ্টা করছো, একা নির্জন ঘরেতে নাম করে তুমি প্রমাণ করার চেষ্টা করছো বড় সাধু হয়ে গেছো, কিন্তু তুমি জানো প্রতিষ্ঠার তরে নির্জনের ঘরে তব হরি নাম কেবল কৈতব, তুমি মনে মনে রাগানুগ ভজন করছো, তুমি মনে মনে রাগানুগ ভজন করছো, যেখানে বামন গোস্বামী মহাবজি এঁচড়ে পাকা, এর চেয়ে বাজে ভাষা আমি আর বলতে পারবো না। ছিল গৌরকিশোর বাবাজি মহারাজ হলে বলে দিতেন এই করতে এসছ, গালাগাল দিতেন ভালোটা, ওটাও মঙ্গল বেদের, যদিও বাইরের দৃষ্টিতে গালাগাল কিন্তু ওটাও বেদের মন্ত্রের থেকে অনেক মূল্যবান। বাবাজি মহারাজ গালাগাল দিচ্ছেন এই করতে এসছ আমার কাছে, গালাগাল দিয়ে দিলেন। আমি রাগানুগ ভজনের নাম করে নির্জন ঘরে বসে হরিনাম টানছি, মালার কাছি টানছি, আমি নিজেকে গোপী চিন্তা করছি আর কৃষ্ণকে একটা অবৈধ নায়ক রূপে আমি তার সঙ্গ করছি, এই আমার ছাগলের রূপানুগ ভজন। এইভাবে আমি রূপানুগ ভজন করছি, রাগানুগ ভজন করছি, আমি নির্জন ঘরে তালা দিয়ে বসে একটা নিজেকে কুমারী কল্পনা করছি গোপী দেহ, আর তার সঙ্গে অবৈধ কৃষ্ণকে কল্পনা করছি, কৃষ্ণ আমার হৃদয়ে তো আসে না, কাল্পনিক নায়কের সঙ্গে আমি অবৈধ সম্বন্ধ করছি, এইটা নাকি আমার রাগানুগ ভজন। ধিক্কার এই রাগানুগ ভজনে, ধিক্কার এই রাগানুগ ভজনে, এরকম লাগানো ভজন আমাদের শেখায়নি গুরুবর্গ। আমাদের শিখিয়েছেন কাঁদতে হবে, জীবনের সর্বস্ব দিতে হবে, রাগানুগ গুরুবর্গের পেছনে যেতে হবে, অনুকরণ নয় অনুসরণে আমাদের যেতে হবে, এই কথা আমাদের শিখিয়েছেন। অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আঘা আপনারা শুনেছেন, আমিও তোতাবাগির মুখে মুখস্থ করেছি, আমারও জীবনে অনুভব হয় না, কেবল গুরুবর্গগুলো আপনি বাঁচান এইটুকু বলতে পারি, তারা বাঁচিয়ে দেন আমি বেঁচে যাই, নাহলে আমার অসৎসঙ্গ আমি বুঝতে পারি না আমি কোথাকার কে এলাম। একজন ভালো ব্যক্তি, গৃহস্থ ব্যক্তি, একটি তোতা পাখি পুষেছিলেন, সুন্দর তোতা পাখি প্যারট, সেই তোতা পাখিটাকে শিখিয়ে দিয়েছিলেন একটু, এটা হচ্ছে জঙ্গলের কাছাকাছি বাড়িটা, বাংলো টাইপের, জঙ্গলই বলা যায়, মাঝে মাঝে শিকারি আসেন, এসে পাখিগুলোকে ধরে নিয়ে চলে যান। সেই বাড়ির মালিক তোতা পাখিকে মুখস্থ করিয়ে দিয়েছিল একটা কথা, হেরা যে দেখ মুখস্থ কর ভালো করে, কি বলে, শিকারি আয় গো পাকার কে লে যায় গো, সাবধান রহ না, সাবধান থাকবে তোমরা সবাই, শিকারি আসবে জাল বেছাবে নিয়ে যাবে, শিকারি আয় গো জাল বিছায় গো, উনকো পাকার কে লে যায় গো, সাবধান রহ না, এটা মুখস্থ করেছেন তোতাপাখি, মুখস্থ করে দিয়েছে, বাড়ির কেউ নাই, তোতাপাখি ছাড়াই থাকে, তোতাপাখিটা ছাড়াই থাকে ও পোষা। জঙ্গলের মধ্যে এবার ভালো একজন শিকারি আসছেন, বাহাদুর শিকারি, তিনি খুব ভালো ভালো এমন জিনিস সেখানে জালের মধ্যে রেখেছেন যাতে কোনো পাখির বাবার ক্ষমতা নেই ওটাকে উপেক্ষা করবেন, তোতাপাখি ওপর থেকে ওগুলো দেখছেন, দেখলে তো ভালো জিনিস এসছে, আমার মালিক তো এগুলো খেতে দেয় না এত সুন্দর, তো যাই আমি ওগুলো খাই, গিয়ে ওপর থেকে ঝাঁপ মেরে ওই গিয়ে ওগুলোকে খাচ্ছেন, খেতে গিয়ে কী করে জালে আটকে গেছে, জালে আটকে যাওয়ার পর অন্য অন্য পাখিরা দেখছে এ কী ব্যাপার, এত বড় একটা সুন্দর পাখি তোতা পাখি আটকে গেছে, তখন ওই জালের মধ্যে থেকে বলছেন শিকারি আয় গো জাল বিছায় গো, উনকো পাকড়কে লে যায় গো, সাবধান রহ না, আরে গাধা তোকেই তো ধরে ফেলেছে আগে,
তুই তো নিজেই জালে আটকে গেছিস, তুই আবার বলছিস যে শিকারি আসবে জাল বেছাবে। আরে জাল তো বেছানেই রয়েছে, মায়ের জাল বেছানো নেই কেন? তবে মন্দিরের বাইরে যাওয়ার চেষ্টা করছে, এদিক ওদিক তাকাচ্ছে, চরিত্রটাকে খারাপ করছে, কী জন্য, কী কারণে, কী কারণে খারাপ করছে? জাল তো বেছানেই আছে, মায়াদেবী জাল বিছিয়ে রেখেছে, যাও একটা একটা করে পাখি পরো চলে যাবে, অসুবিধা কিছু নেই, পাখিটাকে মুখস্থ করা আছে। আমি যদি সেরকম মুখস্থ করা বলি বলি, আমি নিজেই জালে আটকে রয়েছি, অপরকে বলছি এই মায়া থেকে সাবধান, মায়াতে পড়ো না, এটা কি মানুষের কথা হলো না কিসের কথা হলো? অসৎসঙ্গ ত্যাগেই বৈষ্ণব আচার, এটা যদি টোটো ইন জীবনে শিক্ষা করতে হয় তাহলে এই মহাপুরুষকে জানতে হবে। এই মহাপুরুষ যখন তার জীবনেতে ভক্তিবিনোদ ঠাকুরের গুণাবলীগুলোকে ব্যাখ্যা করেছেন, আমি শুনে পাগল। ভক্তিবিনোদ ঠাকুরের গুণাবলী, বৈষ্ণবের যত গুণাবলী কী করে ভক্তিবিনোদ ঠাকুরের মধ্যে আছে, সেগুলো তিনি একটা একটা করে ব্যাখ্যা করেছেন। দেখো মৃদু আকিঞ্চন মৃতভুক সব ব্যাখ্যাগুলো করেছেন, ইনি সেই পর্যায়ে আছেন তাই জন্য এরকম ধরনের বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা করতে পেরেছেন। অসৎসঙ্গ ত্যাগেই বৈষ্ণব আচার, এটা তার পক্ষে সম্ভব। তাই তিনি অনেক অনেক সময় বলতে দেখা গেছে, এই এত ভিড়ের মধ্যে হাল্লাগুল্লা এর মধ্যে আমি নির্জনে থাকি, মানে এর মানেটা তো কেউ বুঝল না, এত হৈচয়ের মধ্যে আমি নির্জনে থাকি, তোমরা জানো এই নির্জনে থাকার মানে কি? বৃন্দাবনে বাস। এই নির্জনে থাকার মানে হলো ঐকান্তিকভাবে রূপানুগ ভজন, এটা বাইরের লোক বুঝতে পারবে না। আমরা বাইরে নির্জন করবার জন্য আলাদা আলাদা ভজন কুটির করে তালা লাগিয়ে বসতে চাই, কিন্তু তার দরকার পড়ে না, হই হই করছে চারিদিক ওর মধ্যে তিনি রূপানুগ ভজন করছেন, কিন্তু বাইরের লোক কেউ জানে না। এ একটা কোথাও কে হলো, ইনি আবার একটা কে, এনার থেকে আমি বড়, অনেক বড় আচার্য, উনি কোথাকার কে? ইনি কি বিদেশ গেছেন? বিদেশ যাননি? বিদেশে স্ট্যাম্প না থাকলে এখন কোনো আচার্যের কোনো দাম নেই, সবাই বিদেশে যান, বিদেশে গিয়ে স্ট্যাম্প নিয়ে আসুন, তাহলে না দাম দেবে না, বামন গোস্বামী দাম দেয়নি। আর আমার কথা হচ্ছে, আমি তো একটা ছাগল, আমি বিদেশে যাবই না, কোনো বাংলাদেশেও যাই না, কোনো জায়গায়, আমার তো কোনো ছেড়েই দিন। কাজে এরকম একটা অবস্থা। সেখানে প্রভুপাদ জানাচ্ছেন, অসৎসঙ্গ ত্যাগেই বৈষ্ণব আচার। অসৎ কাকে বলে? অসৎ বলতে গিয়ে বলছেন, একটা হচ্ছে কি, কৃষ্ণা ভক্ত, কৃষ্ণের অভক্ত, একটা হচ্ছে যশির সঙ্গ, তাই তো? যশির সঙ্গ, একটা হচ্ছে কৃষ্ণা ভক্ত, কৃষ্ণ অভক্ত, কৃষ্ণা ভক্ত। প্রভুপাদ জানাচ্ছেন, যিনি আপাত দৃষ্টিতে কামিনী কাঞ্চনে সামান্য আকর্ষণ হয়ে রয়েছে, ঠিক আছে, কামিনীর প্রতি আকর্ষণ ঠিক আছে, কিন্তু যিনি অসৎসঙ্গে বলতে গিয়ে যাকে বলা হচ্ছে কৃষ্ণা ভক্ত, কৃষ্ণের অভক্ত, সে তার ক্যাটেগরিটা একটু বিশাল, তার যে এরিয়াটা একটু বিশাল, বিশাল বড়। সে এরিয়ার মধ্যে কী কী আসছে সেখানে বলছেন, যে যদি তুমি মনে করো এখানে কৃষ্ণাভক্ত, কৃষ্ণের অভক্ত, তার মধ্যে কৃষ্ণকে ভজন করে না এমন ব্যক্তি তো আছেই, কৃষ্ণকে মানে না, কৃষ্ণ হচ্ছে থাকতে পারে, কিন্তু যিনি গুরু বৈষ্ণব চরণে অপরাধ করে পাষণ্ডতা প্রাপ্ত হয়েছেন তাকেও এই ক্যাটেগরিতে ফেলছেন প্রভাত, যে ইনিও এই ক্যাটেগরিতে, তিনিও কৃষ্ণ অভক্ত। তো তোমাদের বুদ্ধি করে চলতে হবে, আমাদের এই সব অসৎসঙ্গগুলো যে নির্জন আমাদের যে চলে যাচ্ছে নিরন্তর, এই অসৎসঙ্গ আমার মনে হয় না নিকট ভবিষ্যতে, তো দূরের কথা অতীত ভবিষ্যতেও আমাদের কোনো সে অবস্থায় উন্নীত করতে পারবে, যাতে আপনার নিরন্তর নাম ভজনে প্রতিষ্ঠিত হবার। কেন, জগদানন্দ প্রভু অনেক কথা লিখেছেন, আমাদের আলোচনা করার সময় নেই, আপনারা আমাকে সময় দেননি, দু চার ঘন্টা এগুলো কিছুই নয়, সামান্য বিষয় কিন্তু গুরুতর বিষয়, সামান্য বিষয় আমরা মনে করি। যেখানে বলছেন প্রভুপাদ যে যশির সঙ্গী আর যশির সঙ্গীর সঙ্গী, এরও সঙ্গ তোমাকে ত্যাগ করতে হবে। কিন্তু আমরা একটা উৎসাহ পেয়েছি, আমার ভেতরে তো কাম আছে, আর অনেকেই এখানে জানেন আমার ভেতরে কাম থাকতে পারে, আমি অনেক ব্যবিচার না করতেও পারি, কে জানে কী প্রমাণ আছে, কিন্তু আমার একটা আশা আছে, যদি আমার গুরু বৈষ্ণব চরণে নিষ্ঠা থেকে থাকে, যদি আমি তাদের সঙ্গে ঠগজুচ্ছিরি না করে থাকি, এই বৃন্দাদেবীর সামনে আমাকে কেউ ঠকাতে পারবেন, হতে পারে আমার দুর্বলতা থাকতে পারে, কিন্তু শাস্ত্রের একটা ভাগবতের কথা
আমাকে বিরাট উৎসাহ দান করছে, অকাম সর্বকাম মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। আমার কাম থাকতে পারে কিন্তু কৃষ্ণ ছাড়া আমি কাউকে ভজন করতে চাই না, আমার গুরুবর্গ রয়েছেন আমাকে রক্ষা করার জন্য, তারা আমাকে পার করবেন। রঘুনাথ দাস উৎসাহ অনেক দুঃখের সঙ্গে বলেছেন, যখনই আমাকে কাম ক্রোধ এগুলো সব আক্রমণ করবে তখনই কি করতে হবে, তখনই গুরুবর্গের নাম নিয়ে চিৎকার করতে হবে, হো গুরুবর্গ, হো কেশব গোস্বী মহারাজ, বামন গোস্বী মহারাজ, আমাকে বাঁচাও, সবসময় চিৎকার করতে হবে, হে রূপ সনাতন ভট্ট রঘুনাথ ভক্তিময় ঠাকুর, এদের নাম নিয়ে চিৎকার করতে হবে। এই কথা রঘুনাথ দাস গোস্বাই শিখিয়ে দিয়েছেন, কিন্তু এই কথা আমার মনে থাকে না। আমাদের জীবনের ভজনের প্রথম গুপ্ত রহস্য, সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত গুরুবর্গের নাম উচ্চারণ করতে হয়, সমস্ত যত গুরুবর্গ আছে গুরু থেকে আরম্ভ করে সব নাম মুখস্থ। রঘুনাথ দাস গোস্বাই 2000 বৈষ্ণবের নামেতে, রঘুনাথ দাস গোস্বামী পার 2000 বৈষ্ণবের নামেতে সাষ্টাঙ্গ দণ্ডবত করতেন। আরে অন্তত আমি 20টা বৈষ্ণবের নাম ধরেও যদি চিৎকার করি তাহলেও তো ফলটা পাব, বৈষ্ণবের নাম নিয়ে আমার দিনটা শুরু হোক, কোনো যদি অসৎসঙ্গ না হয়। সেখানে বহুপাত বলছেন, অসৎসঙ্গ ত্যাগে বৈষ্ণবাদা, বড় টিপিক্যাল, কে যে হৃদয়তে কামিনী কাঞ্চনের সঙ্গ করছেন, আবার যশির সঙ্গ, এটাও গুপ্ত কথা, অনেক রহস্যময় গৌড়ীয় ভজনে। যশিত মানে অনেকে মনে করেন মেয়ে ছেলে একটা শরীর, কিন্তু আমাদের গৌড়ীয় ব্যাখ্যা তা নেই, শুধু তা নয়, কামিনী যশিত, কাঞ্চন যশিত, প্রতিষ্ঠা যশিত, এমনকি প্রতিষ্ঠা যশিতকে বলা যে টপমোস্ট, যার জন্য রঘুনাথ দাস গোস্বাই আমাদের শিখিয়ে দিয়েছেন, প্রতিষ্ঠা সাধৃষ্ঠা সপচ রমণি মের দিনটে, এটা শিখিয়ে দিয়েছেন। আমি বড় বাহাদুরি দেখো, বড় আচার্য, কিন্তু দেখা গেল প্রতিষ্ঠা আছে আমার ভেতর গজগজ করছে, নিজের সঙ্গে, নিজের সঙ্গে, নিজে তো যাবেই, তার সঙ্গে যত হাজার লোক সমস্ত নরকে যাবে, এটা শাস্ত্র বলছে, আমি বলি নাই, এটা আমি বলছি না, শাস্ত্র বলছেন, শাস্ত্র বলছেন যে যে অন্যায়ভাবে এই কথাগুলো শুনছেন, যো বক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতি য, যিনি অন্যায়ভাবে বলছেন, অন্যায়ভাবে শুনছেন, তার হৃদয়ে বিষয় গজগজ করছে, প্রতিষ্ঠা গজগজ করছে, তিনি একটা বড় স্পিরিচুয়াল লিডার। ভক্তিবিনোদ ঠাকুর 150 বছর আগে কেঁদেছেন, হে মহোদয়গণ, আপনারা যদি এই বিষয়ে সাবধান না হন তাহলে আমাদের অন্ধকারময় যুগ একটা সামনে আসছে, আমাদের অন্ধকার আসছে সামনে। ভক্তিবিনোদ ঠাকুর 150 বছর আগে কেঁদেছিলেন, হে মহোদয়গণ, বিশেষ করে যারা এই দায়িত্ব তো রয়েছেন, এই কোটি কোটি হাজার হাজার লোকগুলোকে পার করবেন বলে, তারা যদি এই বিষয়টাকে গুরুত্ব না দেন তাহলে নিকট ভবিষ্যতে বড় বিপদ। বিমল কৃষ্ণ, বিমল চৈতন্য ভজন, চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ ভজন আমাদের কলুষিত হতে বাধ্য, এ কথাটা 150 বছর আগে, 160 বছর আগে তিনি বলে গেছেন। সেখানে আমাদের শাস্ত্র বলছেন, যো বক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতি য, যে অন্যায়ভাবে এই কথাগুলো, শাস্ত্রবিহিত কথাগুলো উচ্চারণ করেন, এবং যিনি ওগুলো যে সমস্ত ব্যক্তি শ্রবণ করছেন তাদের প্রত্যেকেই, শাস্ত্রে লেখা রয়েছে, তৌ উভৌ ব্রজতহ নিরায়ম কালম অক্ষয়ম, তাহলে অক্ষয় কালের জন্য নিরকে, যে নিরয় চলে যাবেন, নরকে চলে যাবেন, বি কেয়ারফুল। এবার তাহলে আমরা কী করে অসৎসঙ্গ থেকে বাঁচব? আমি বললাম একটাই রাস্তা, নিষ্কপটভাবে হৃদয় থেকে গুরু বৈষ্ণবের চরণে কাঁদতে হবে রোজ, তারাই আমাকে রক্ষা করবেন, তারাই বলে দেবেন, আমার হৃদয়েতে অন্তঃকরণে এমন একটা সেন্সিটিভিটি, এমন একটা সেন্সিটিভিটি তৈরি হবে, এমন একটা সেন্সিটিভিটি দেখা দেবে যেখানে সামনে কেউ এলে বোঝা যাবে এর ভেতরে এই আছে। কী করে গুরুবর্গ বুঝতে পারেন? গৌরকিশোর বাবাজি মহারাজের সামনে যে কেউ ব্যক্তি আসুন, আসার সঙ্গে সঙ্গে বুঝতে পারে এই ধরনের কপট ব্যক্তি এসছেন, কী করে বুঝতে পারেন? তাদের সেই পর্যায়ে ভজন আছে। সেই জন্য আমাদের একটাই কথা আমাদের গুরুবর্গ জানিয়ে দিচ্ছেন, তুমি যদি নিষ্কপট হতে পারো, তুমি যদি নিষ্কপট হতে পারো, তুমি যদি নিষ্কপট হতে পারো, তাহলে দেখবে ডিভাইন হেল্প, ইউ ক্যান গেট অল ডিভাইন হেল্প ফ্রম ট্রান্সেন্ডেন্টাল ওয়ার্ল্ড, অপ্রাকৃতিক জগতের জগৎ থেকে তোমার জন্য অপ্রাকৃতিক সাহায্য নেমে আসবে, অপ্রাকৃতিক জগৎ থেকে তোমার জন্য সাহায্য নেমে আসবে, ভগবান সাহায্য পাঠিয়ে দেবে, কে সৎ কে অসৎ সব বুঝতে পারবে, সমস্ত অনুভব করবে, আর তোমাকেই বল দেবে ভগবান, অনুভব দেবে গুরুদেব,
যেখানে তুমি অসৎসঙ্গ এড়িয়ে, যার জন্যই বলা রয়েছে অসৎসঙ্গ ত্যাগ, এটা চারটিখানি কথা নয়, যার জন্যই বলা রয়েছে প্রবোধানন্দ সরস্বতী বা জানিয়েছিলেন, সেখানে বলছেন যে প্রবোধানন্দ সরস্বতী বা প্রবোধানন্দ সরস্বতী বলছেন ভক্তিপদ ইহ কণ্টক কৌটি রুদ্ধ হা হা কজ আমি কী মহাম করমি শ্রী চৈতন্যচন্দ্র যদি না দন কৃপান করোসি, যদি আজকে চৈতন্যচন্দ্র কৃপা না করেন তাহলে আমি কোথায় যাব, প্রত্যেকটা পদে পদে আমার তো সেখানে কাঁটা, আমি কী করে ভজন করব, ভজন তো আমার পক্ষে সম্ভব হবে না। একমাত্র লেখাই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ভাগবত ওই জন্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন, একমাত্র একটাই রাস্তা, গুরু কেবল গুরু কি পাহি কেবলম বাট সদ্গুরু কে পাহি কেবলম, এই শব্দটা লাগাতে বাধ্য হলাম। অপ্রাকৃতিক জগতের এই দিব্য জ্ঞানকে অপব্যবহার করবার লোক অনেক আছেন, প্রভুপাদ জানাচ্ছেন যারা এই দিব্য জ্ঞানকে অপব্যবহার করবার মানসে গৌরী মঠের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, আপনারা কান খুলে শুনে রাখুন, গৌরী মঠের সঙ্গে তাদের কোনো সম্বন্ধ ছিল না, নেই, দে হ্যাভ নো রিলেশন উইথ গৌরী মঠ। গৌরী মঠ এ ধরনের সস্তা জায়গা নয়, গৌরী মঠ এ ধরনের সস্তা জায়গা নয়। যারা দিব্য জ্ঞানকে অপব্যবহার করার মানুষে গৌরী মঠে, সেই দিব্য জ্ঞানকে অপব্যবহার করা মানুষে গৌরী মঠের আমি বলে পরিচয় দেওয়ার চেষ্টা করছেন, তাদের সঙ্গে গৌরী মঠের কোনো সম্বন্ধ নাই, এটাই শাস্ত্র বলছেন। অনন্তকালের জন্য যিনি শাস্ত্রের বিরুদ্ধে ব্যাখ্যা করছেন, উল্টো শিক্ষা দিচ্ছেন, সে বেচারার জন্য আমাদের দুঃখ হয়। কারণ কি? প্রধান সরস্বতী বা জানাচ্ছেন সুন্দর সুন্দরভাবে এইসব কথাগুলো বলছেন, কিন্তু চর্চা করার সময়ের অল্পতার জন্য বিস্তৃত, এইটিই আমাদের পুষ্পাঞ্জলি। কেউ যদি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন তাহলে ভুল, এইটি আমাদের পুষ্পাঞ্জলি, বাস্তব পুষ্পাঞ্জলি। সেখানে বলছেন দারুণভাবে, কৈবল্য নরকায়তে তো শ্লোক আছেই, বিভিন্ন রকম শ্লোক বিভিন্ন সময় ব্যাখ্যা হয়। আরেকটা কথা, তাবৎ ব্রহ্মকথা মুক্তিপদবি তাবৎ না তিক্তিভাবে তাবৎ চাপে বিশৃঙ্খলত্বম হতেন লোকবেদ স্থিতি তাবৎ তাবৎ শাস্ত্রবিধাম মিথহ কলকল নানা বহির্বত্নসু শ্রী চৈতন্য প্রিয়জন, সেই সেই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রিয়জন যাবৎ না দিগ্গচরাহা, ততক্ষণ পর্যন্ত আমাদের এই বাহাদুরি থাকবে। আবার অন্য অন্য জায়গায় বলছেন কি মেতান শোচাম বিষয় রসম ত্যান নর পশুন ন কে সাঞ্চিত অহহ লেশ অপি গৌর মিলিত গৌর মধুন, তারা গৌরাঙ্গ চরণের সৌন্দর্য সৌকর্য গন্ধ পর্যন্ত এখনও পর্যন্ত পেল না, এখনও পর্যন্ত সেই নর পশুগুলোর জন্য আমি কি করব, কি দুঃখ প্রকাশ করব, সেই নর পশুগুলোর জন্য আমি কি দুঃখ বোঝা দুঃখ প্রকাশ, কিম এতান সোচাম বিষয়রস মত্যান নর পশুন, এদের জন্য আমি কি দুঃখ করি, এত কিছু নিল না। যেখানে শাস্ত্র আমাদের বলছেন কুকুর পর্যন্ত, কুকুর পর্যন্ত রাস্তা পেয়ে যাবে, গ্রিন সিগন্যাল, কুকুর যদি হয় সাঁ উপিতত গন্ধভাগভাবে সাঁ উপি সাঁ মানে কুত্তা, কুকুর পর্যন্ত রাস্তা খুলে যাবে, তার রাস্তা দেখতে পাবে, কিন্তু আমি পাই না, তা আমার অবস্থাটা তার থেকে অনেক বেশি শোচনীয়, সাঁপিত গন্ধভাগ ভাবে। শ্রী চৈতন্য পদাম্বুজ মধুপেভ্য নমো নমঃ কথঞ্চিত আশ্রয়াত যেসাম সাঁপিত গন্ধভাগ ভাবে, আরে আমি তো মানুষ হয়ে পড়ে রয়েছি, দুটো হাত দুটো পা এসব আমার রয়েছে, কিন্তু কুকুরের কথা বলেছে দ্বিপদ এই চতুষ্পদ আমি, তারা পর্যন্ত রাস্তা খুঁজে পাবে। যেখানে চৈতন্য মহাপুর চরণের যদি গন্ধ কেউ লাভ করতে পারে, সেই চৈতন্য পদাম্বুজ মধুপেভ্য নমো নমঃ কথঞ্চিত আশ্রয়াত যেসাম সাঁপি তৎ গন্ধবাগ ভাবে, কুকুরও তার রাস্তা খুলে যাবে। শিবানন্দ সেনের কুকুর আমরাও দেখেছি ধাম পরিক্রমার সময় অনেক কুকুর, কয়েকজন ধাম পরিক্রমা করছে, রাস্তা দিকে কুকুরটা আর নাই, বেশ কয়েকবার দেখেছেন পুরো পরিক্রমা করছে বৈষ্ণবদের সঙ্গে। এখানে আজকে বিরহ যন্ত্রণা যদি আমার হৃদয়ে না হয়ে থাকে, যদি আমি প্রতি মুহূর্তে বামনদেবের অভাব অনুভব না করি, প্রায় প্রত্যেক সভাতেই আমি এরকম ধরনের কথা বলে থাকি
যে এই মহাপুরুষগণের যদি অভাব আমার হৃদয়ে আজকে উত্থিত না হয়, আমি যদি মনে করি বেশ আছি আমি, সেক্ষেত্রে আজ আমার এখানে আসাটাই উচিত হয়নি। যদি আমার হৃদয়েতে তার ওই অভাব অনুভব না হয় তাহলে আমার আজকে এখানে আসাটাই উচিত হয়নি। কারণ এখানে এসে ভোজ ভাণ্ডারা খাওয়া আমার উদ্দেশ্য যদি হয় তাহলে কিছু লাভ হতে পারে, দু এক টাকা প্রণামীও পেতে পারি। সেরকম আশা যদি আমার না থাকে তাহলে সেই মহাপুরুষের বিরহ আজকে অনুভব করছি, তারই আশীর্বাদে সবপ্রকাশ বস্তু। যে কী করে সম্ভব এই মহাপুরুষ শাস্ত্রে অনর্গল সেই অপ্রাকৃত জগতের সিদ্ধান্তগুলো কীর্তন করতেন, তথাপি আমি তার চরণ আশ্রয় করেও কোনো সুবিধা লাভ করতে পারলাম না। কোটি জন্মে আমার সুবিধা হবে কিনা তা জানি না। যদি ছিল এরকম মহাপুরুষের চরণে আশ্রয় গ্রহণ করে আমি সুবিধা করতে পারলাম না আমার ভজন জীবনে, তাহলে জানি না কোটি কোটি জন্মে আগামী জন্মেগুলোতে আমি কোনো সুবিধা লাভ করতে পারবো কিনা আমি তা বলতে পারছি না। বড় দুঃখের সঙ্গে জানানো হচ্ছে, যশির সঙ্গ ত্যাগে বৈষ্ণব আচার, অসৎসঙ্গ ত্যাগে বৈষ্ণব আচার, আর যশিতের সঙ্গের যে সঙ্গ করে তাও সেটা নিষেধ করা আছে। আপনারা হয়তো ভুল বুঝবেন, মায়াবাদী ব্যক্তিগণ তারা বিরাট প্রমাণ করার চেষ্টা করেন, আমরা দেখো কত বড় ত্যাগী, আমাদের কোনো বিষয় আশয় নেই, তোমাদের তো বিষয় আছে, এত বড় মঠ করেছ, ভালো কাপড় জামা পরে বসে রয়েছ, আপনিও তো বসে রয়েছেন ভালো কাপড় পরে, তা আপনার কোথায় বৈরাগ্য? ঠিকই তো, আমি বৈরাগ্য তো নাই, আমি বলি নাই, বৈরাগ্য আছে, মায়াবাদীর বৈরাগ্য বেশি। কিন্তু বৌবাদ বলছেন ওদের গুরু পূজা, ওদের বৈরাগ্যের প্রদর্শনী, এগুলো সব হলো কপটতা, সমস্ত কপটতা। কারণ মায়াবাদী ভজনের মূল কী? গুরু বৈষ্ণব চরণে অবিশ্বাস। আমি একজন মায়াবাদী, আমি ন্যূনাধিক মায়াবাদ বিচারে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছি, আমিও তো মায়াবাদী। প্রভুপাদ বলছেন আমরা সকলেই ন্যূনাধিক মায়াবাদ বিচারে পৃষ্ঠ হয়ে পড়ে রয়েছি, নচেত আমাদের 100% বিশ্বাস নেই কেন? গুরুচরণে 100% বিশ্বাস না হওয়া পর্যন্ত 1% যদি কম থাকে তাহলে আমিও 1% মায়াবাদী। আমার গুরুচরণে, গুরু বৈষ্ণব চরণে, ভগবানের ধামে নামে আমার পূর্ণ বিশ্বাস নাই, আমি মায়াবাদী। যদি 2% 1% কম থাকে সেই মায়াবাদের অংশটুকু আমার হৃদয়ে এখনও পড়ে রয়েছে, চেত দর্পণ মার্জন আমার পরিষ্কার হয় নাই। এখানে বলছেন তাহলে এই যে যশির সঙ্গের ব্যাখ্যা, গৌড়ীয় মঠের গৌড়ীয় বিচার ধারায় আমরা দেখতে পাচ্ছি এখানে গুপ্ত কথা। সেখানে হচ্ছে কামিনী কাঞ্চন এগুলো সবই প্রতিষ্ঠা, যেগুলো ভোগ্যবুদ্ধি থাকবে, শুধু কোনো নারী শরীর নয়। কোনো নারী যদি কোনো একটা ব্রহ্মচারীর প্রতি লোভ কজিয়ে দিয়ে এখানে একটা অত্যন্ত নোংরা দৃষ্টি স্থাপন করেন তাহলে তিনিও হয়ে গেলেন যশির সঙ্গী, তিনিও হয়ে গেলেন যশোর সঙ্গী। কিন্তু ও মহিলা হয়েছেন তাতে কি হয়েছে? ওই ব্রহ্মচারীটার প্রতি নজর দিচ্ছে, তার উচিত ছিল না, তার বোঝা উচিত ছিল আমি মা, আমি কেন ওই ব্রহ্মচারীটা ভগবানের চরণে উৎসর্গ করি, তাকে কেন আমি কটাক্ষ দৃষ্টি দান করবো? এটা তো আমার ভোগের বস্তু নয়, যেখানে পিতামাতা পর্যন্ত ভোগ বস্তু করতে পারবে না, এটা আমার সন্তান নয়, আমি দিয়ে দিয়েছি গৌর চরণে। সেখানে এই করে এই কোনো জানানো হয়েছে, তাহলে যদি কোনো কামিনী, কোনো স্ত্রী যদি কোনো ব্রহ্মচারীর প্রতি যদি দৃষ্টি আকর্ষণ করে কোনো, সেটাও তাহলে যশির সঙ্গ হয়ে গেল, সাবধান থাকবেন। তাহলে যশির সঙ্গ বলতে গিয়ে কতটা এরিয়া চলে এলো, কামিনী যশিত, কাঞ্চন যতীশ, প্রতিষ্ঠা যশিত, সবচেয়ে বড় হচ্ছে প্রতিষ্ঠা যশিত, শেষে মারবে, সব শেষে এক লাথি মারবে প্রতিষ্ঠা যশিত, শেষে এমন এক লাথি মারবে লাস্টে গিয়ে নরকের খোঁয়াড়ে গিয়ে পড়ো, লাস্ট মার। অনেক বাহাদুর হয়ে গেল, টাকা পয়সা আমার দরকার নেই, আর ঠিক আছে খুব বড় সাধু হয়েছ, কামিনী কাঞ্চন কিছু দেওয়া ঠিক আছে ভালো, কিন্তু প্রতিষ্ঠা তো জয় করতে পারুন, প্রতিষ্ঠা শেষ মার, ওটা সবচেয়ে বড় সাধুদের কাছে পরীক্ষা। যে পরীক্ষায় আমরা জ্বলন্ত উদাহরণ দেখেছি, শিল বামন গোস্বামী মহারাজ, কোনো গল্প কথা বলতে আমি বসি নাই, আমাকে তুলে নিয়ে নির্জনে যদি ফেলে দিয়ে আসেন, একজন লোক রয়েছে সেখানেও একই কথা বলবো, কথা কোনো পার্থক্য নেই। বাস্তবিক সত্য কথার কীর্তন করতে গেলে আমি জানি অনেকেই আপনারা আমার বিরুদ্ধে হয়ে যাবেন, আমার বিরুদ্ধে চলে যাবেন, আক্রমণ করতে চাইবেন, তাতেও আমার কোনো ভয় নেই। আপনারা সকলে মিলে যদি আমাকে ত্যাগ করেন, এক ঘরে করে দেন,
তাতেও আমার কোনো অসুবিধে নেই। আমি গুরুচরণের ছত্র ছাড়ায় দাঁড়িয়ে বহুপাদের আনুগত্যে গুরুদেবের আনুগত্যে এই অক্ষয়তব জগতের একই কথা, অক্ষয়তব জগতের নিষ্ঠুর সত্য কথা আমি কীর্তন করব। অধিক সময় আপনারা দেননি, আপনাদের অনেক মন্দিরের ক্রিয়াকর্ম আছে আপনাদের করতে হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা করতে পারেন। এই পর্যন্ত কেন প্রথম শ্লোকের ব্যাখ্যাও করতে পারলাম না, সময় নেই। সংসার সিন্ধু ত্বরণে হৃদয়ঞ্জদি সা সংকীর্তনামৃত রসে রমতে মনুষ্যে প্রেমাম বুধৌ বিহরণে যদি চিত্তবীতি চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম চৈতন্য চন্দ চরণে কুরুতানুরাগম বাঞ্ছা কল্প দুর্বশীকে বাসিন্দু ভবিষ্যতি তানন্দ। কোনো প্রশ্ন উত্তর যদি থাকে, মানে বলতে থাকবো আমি চলবে এক ঘন্টা দেড় ঘন্টা, উচিত হয় না। কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের, আমি কিছু বেফাস কথা বলে ফেললাম, আমাকে অ্যারেস্ট করুন শিগগিরই। যে বেফাস করে কথা বলে থাকি, আপনাদের কী কী প্রশ্ন আছে বলুন, যদি প্রশ্ন থাকে। এ প্রশ্ন উত্তরের মধ্যে কেন আমি সবসময় কথার পরে আধ ঘন্টা বা 15 মিনিট রাখতে হয়। তাহলে অসৎসঙ্গ ত্যাগের কথা আপনারা বুঝতে পারলেন, কতটা ফাইন অ্যাকিউরেসি আমাদেরকে মেনটেন করতে হবে, আমাদের যোগ্যতায় আসবে না। তবে একটা কিছু করতে পারি, সেটা হচ্ছে একটাই রাস্তা খোলা, নিষ্কপটভাবে যদি আমি কাঁদতে পারি গুরুচরণে যে আমার কোনো উপায় নেই, আপনি বাঁচান আমাকে, যে কোনোভাবে আপনি আমাকে রাস্তা দেখান, এরকম ধরনের যদি আমি কন্দন করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার বাঁচবার রাস্তা খুলে যাবে। সেক্ষেত্রে আর কোনো রাস্তা, তারাই আমাকে কোলে করে পার করে দেবেন। ভজনে ভক্তের চেষ্টা, ভগবানের চেষ্টা দুটোই কার্যকরী। যেই জন্য দামোদর লীলা আপনারা পালন করছেন, দামোদর ব্রত, দামোদর ব্রতের মূল গুপ্ত কথাটা হলো এই, ভক্তের ইচ্ছা এবং ভগবানের ইচ্ছা যখন না মিলে যাবে, যেই কথাটা বলতে গিয়ে আমি সবসময় বহুপাদের কথা বলতে বাধ্য হই, যখন আমাদের নিজ নিজ ইচ্ছাগুলো আশা আকাঙ্ক্ষাগুলো ভগবানের ইচ্ছা আকাঙ্ক্ষার সঙ্গে মিলে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জীবনে শান্তি পাব না। যতক্ষণ পর্যন্ত ভগবানের ইচ্ছা ভগবানের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছেন, ভগবানেরও অপ্রাকৃত ইচ্ছা আছে আশা আকাঙ্ক্ষা আছে অপ্রাকৃত, সেগুলোর সঙ্গে যতক্ষণ আমার এই আশা আকাঙ্ক্ষাগুলো মিলে না যাবে, ততক্ষণ যতই তোমরা চেষ্টা করো শান্তি পাওয়ার, কিছু সুবিধে করে নেওয়ার, আমার নিজেরটা গুছিয়ে নেবো, আখের গুছিয়ে নেবো, কিছুই করতে পারবে না কাঁচকলা। আর বিপদ কোনো দিন যাবে না, বিপদ কোনো দিন যাবে না। কেন যাবে না? বিপদ কী করে যাবে? আমি তো বিপদকে ডাকছি, বিপদকে আমি তো ডাকছি। আমি গুরুবর্গকে ঈর্ষা বলতে দাঁড়ালে এখন অনেক কথা বলতে হয়, গুরু অন্যাবিলাসী শুনুন, যেগুলো আছে সেগুলো কীভাবে প্রভুপাদ ব্যাখ্যা করছেন কেশব গোস্বামী মারা, আমি পাগল হয়ে যাই। এখন এই মহাপুরুষ যদি বেঁচে থাকতেন আমি দিব্যি মেরে বলছি, আমি কুকুরের মতো তার কাছে গিয়ে ল্যাসটা নাড়তাম যে আপনি আমাকে কৃপা করুন। আমার দুর্ভাগ্য তাদের দেখতে পেলাম না। এই বিরহতিথিতে কেশব গোস্বামী মহারাজ নরহরিপ্রভুর বিরহতিথিতে অঝরে ক্রন্দন করছেন, কাঁদছেন, অজস্র কাঁদছেন এবং বলছেন, নরহরিদা আজকে আমাকে অযোগ্য দেখে, অপদার্থ দেখে আমাকে বঞ্চনা করে তিনি চলে গেলেন, আমাকে ফাঁকি দিয়ে। আমার সেবার অভাব, আমার হৃদয়তে সেবার যোগ্যতার অভাব, আমার কপট ভাব, এগুলো দেখে তিনি নিত্য জগতে চলে গেলেন আমাকে ফাঁকি দিয়ে, বলছেন আর পাগলের মতো কাঁদছেন। পাশানে কুটিব মাথা অনেলে পশিব, গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাবো, নরোত্তম আবার একটা লাইনে বলছেন, নরোত্তম সঙ্গম আগে, এই রামচন্দ্র সঙ্গম আগে নরোত্তম দাস, সবসময় ক্রন্দন করছেন। নরোত্তম ঠাকুর কীর্তনে এই জন্য এইভাবেই আমাদের শেখাচ্ছেন, আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কতে কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। সুন্দর সুন্দর কীর্তন, কেউ কীর্তনেই বসে না, আমি খবর পেলাম, লজ্জার ব্যাপার। বেদান্ত মঠ, বেদান্ত গরিমাঠ আমার গর্ব, বেদান্ত গরিমাঠে কথা বলতে গিয়ে আমার ছাতি 48 ইঞ্চি হয়ে যায়, চৈতন্য মঠ আর দেবানন্দ গরিমাঠে কথা বলতে গিয়ে এত বড় ফুলে যায়, এত বড় আমি অহংকারী। আমি দেবানন্দ গরিমাঠের সম্বন্ধ রাখি,
লজ্জার ব্যাপার, বড় দুঃখের ব্যাপার। এত বড় একটা সুবর্ণ সুযোগ পেয়েও আমি হারিয়ে পেয়েছি। গুরুবর্গের কীর্তনের মধ্যে শক্তি থাকে, ওই জন্য কীর্তনগুলো বসতে হয়, করতে হয়। কীর্তনগুলো ভক্তিবিনোদ ঠাকুর শিখিয়ে দিয়েছেন সুন্দর। আমার এই আনুগত্যহীন মন, আনুগত্যহীন আচরণ আমাকে মায়া সাগরে পতিত করছে, বড় দুর্দশা। আর কেন মায়া জালে পরিতেছ জীব মিন, নাহি জানো বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন। এই কথা ভক্তিমিত্র ঠাকুর জানাচ্ছেন। এই কীর্তনগুলো করলেও শক্তি পাবে, মন্দিরের বাইরে এটা বৈকুণ্ঠ জগৎ তোমরা খুঁজে পাবে না। যে পৌপাদ বলছেন কলকাতায় এসছি আমি, এটা আমার বৈকুণ্ঠ জগৎ আমার পক্ষে, আমি এটা কলকাতাও আমার গৌরমণ্ডলের মধ্যে পড়ে, এখানে আমি শ্যামমঞ্জরীর আনুগত্যে, ভগবান আচার্যের আনুগত্যে এখানে কীর্তন করছি। ভক্তিমিত্র ঠাকুর বলছেন, ও কলকাতাবাসীগণ আপনার সময় আসুন, আমরা শ্যামমঞ্জরীর কুঞ্জেতে বসে অনুক্ষণ নিরবচ্ছিন্নভাবে হরিকথা কীর্তন করি। নিরবচ্ছিন্ন কীর্তন যার হৃদয়তে বন্ধ হয়ে যাবে তিনি অবশ্যই মায়ার কবলে পড়বেন। নিরবচ্ছিন্ন এক শুদ্ধ গুরু বৈষ্ণবের হৃদয়ে অনুক্ষণ কথা, সে এখন দেড় ঘন্টা দু ঘন্টা হরিকথা বলবেন এরকম নয়। বামনদেবকে দেখেছি দু ঘন্টা তিন ঘন্টা আসনে বসে রয়েছেন, পাটাকে এরকম উঠান না, একইভাবে সব কথা হয়ে গেল। এবার কোন জায়গায় কোন বক্তা কি ভুল করেছেন এবার বলতে আরম্ভ, এমন মিষ্টিভাবে আমি তো কোনো দিন পারব না। তিনি মিষ্টিভাবে সব একটা একটা করে সিদ্ধান্ত খণ্ডন, কোন বক্তা কোন সময় কি বলতে গিয়ে কোথায় সিদ্ধান্ত বিরোধ করেছেন সব তিনি আস্তে আস্তে চোখে আঙুল দিয়ে দেখেছেন নিজের আচরণের মাধ্যমে। বৈষ্ণব কাকে বলে, আমরা বড় দুঃখিত, এরম একজন মহাপুরুষকে হারিয়ে কতটা যে আমরা দুর্দশাগ্রস্ত হয়েছি তা বলবার কথা নয়। গুরুবর্গের শেষ একজন প্রদীপ আমরা দেখেছিলাম, যাকে গুরুবর্গের থেকে বিন্দুমাত্র নুনও আমি কোনোদিন ভাবি নাই, তার আচার আচরণ ভালোবাসা। কাল না পরশুদিনও এই বিদেশিদের কাছে এসব ব্যাখ্যা হচ্ছিল, সৌন্দর্যে কামকটি হি সকল জনসমাল লাধন চন্দ কৌটির বাৎসল্য মাতৃ কৌটি ত্রিদশ বিট পিনাম কৌটির ঔদার্য সারে গাম্ভীর্য আম্মদি কৌটির মধুরী মণি সুধাক্ষীর মাধিক কৌটির গৌর দেব স জিয়াত প্রণয় রসপদে দর্শিতাশ্চর্য কোটি। যে ব্যক্তি বামন গোস্বামী মহারাজের সামনে আসবে হে রসামৃত সিন্ধুর ওই শ্লোকটা রূপ গোস্বামী পাদের পিনানাম সর্বজগতম, সে সন্তুষ্টি হয়ে যাবে, হাতে আমার কিছু দিক আর না দিক, বৈষ্ণবের এই ঠিক হবে না, দর্শন মাত্রে আমি সন্তুষ্ট হয়ে যাই, দেখার সঙ্গে সঙ্গে যেন ভেতরে একটা সন্তুষ্টি। এটা স্বাভাবিক ব্যাপার, কেন তার ভেতরে কৃষ্ণ বসে রয়েছেন, ওই জন্য দেখার সঙ্গে সঙ্গে আমি একটা পরিতৃপ্তি, একটা পরিতৃপ্তি ভাব অনুভব করি, পরিতৃপ্তি ভাব অনুভব করি তাকে দর্শনের মাধ্যমে, তাকে দণ্ডবত। তার কথা শ্রবণ করলে তো আর কোনো কথা নাই, আর তো কোনো কথাই আসে না। আপনারা সৌভাগ্যবান সৌভাগ্যবতী যারা সেই মহাপুরুষের সঙ্গে সম্বন্ধ কোনো মতে জোরবার চেষ্টা করছেন বা করেছেন, যারা এখনও করতে পারেননি তারাও চলবে। অনেকে আমাকে প্রশ্ন করেন, গুরুপাদ পদ্ম চলে গেছে মহারাজ, কিন্তু তখন গুরুপাদ পদ্মের মর্ম বুঝতে পারিনি, তাহলে কি এখন হবে না? আমি বলি হ্যাঁ এখন হবে, কে বললো গুরুদেব মরে গেছে? একজন অনেক ভক্ত প্রশ্ন করেন বড় বড়, আর মহারাজ গুরুদেব তো চলে গেছে, সেই সময় গুরুদেবের মহিমাটা বুঝতে পারিনি, তাহলে কি এখন হবে না? আমি এখন হবে, গুরুদেব আছে নিত্য জগতে, তুমি সেই মহাপুরুষের অভীষ্ট পূরণ করার চেষ্টা করো। কী অভীষ্ট? শ্রী চৈতন্য মনভীষ্টম স্থাপিতম জেন ভূতলে, তিনি চৈতন্যর মনভীষ্ট পূরণের জন্য এসছেন, তার বাণী স্বরূপে সেবা করো, তার বাণী স্বরূপে চেষ্টা করো সেবা, তাহলে হয়ে যাবে। বাণী স্বরূপ কীভাবে পটে, আমি এই কথা অনেকবার অনেক সভাতে বলেছি, যদি বাণী স্বরূপকে আমরা রক্ষা করতে পারি, গৌড়ীয় গণের যে বাণী সম্পত্তি, বাণী বৈভব, এটাকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে যত সমস্যা আছে অটোমেটিক্যালি এটা সলভ হয়ে যাবে। অল প্রবলেম উই ক্যান সি অলরেডি সলভড ইফ ইউ ক্যান গিভ ফুল প্রোটেকশন টু সিদ্ধান্ত বাণী। বিপদ নৈব বিপদ সম্পদ নৈব সম্পদ
বিপদো বিস্ফরণম বিষ্ণু সম্পদ নারায়ণ স্মৃতি বাঞ্ছাকল্প দুর্বশিক বাসিন্দু পতিতানং পাবন বৈষ্ণব।